I'm a trained belly dancer. Now you know. Belly dance. দিল ডান্স মারে বুকের ভেতরে। হ্যালো এভরিবডি, ওয়েলকাম টু অ্যানাদার নিউ এপিসোড। তো আমরা আজকে কি দেখাবো জানেন? হয়তো আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারতেছেন। তো আমি এখন তুড়ি দিয়ে কি করব? তুড়ি দিয়ে দেখবেন যে একটা বক্স। আমি তো সো এক্সাইটেড, আপনারা দেখেন কি আছে আপনাদের জন্য আজকে। তো দেখেছেন এটা কি? এটা একটা বক্স। আজকে এই বক্সটা আমার বাসায় এসেছে। তো দেখুন আমি বক্সটা খুলতেছি। ও মাই গড, ওয়াও, অ্যামাজন। কি আর কে হট? বুঝতে পারলাম না। বিজনেস, গুগল, ওয়াও, ও মাই গড, বিজনেস। এই পাশে দেখেন, এখানে কি মিস্টার বিপিকে স্পেশাল আনবক্সিং হবে। তো আপনারা দেখুন এটা। তো দেখুন, কেউ তাড়াহুড়া করবে না দেখার জন্য। ও মাই গড, ও মাই গড, এটা কি আমি জানি না। এটা সম্ভবত টোকেন। এটা আমাকে দেওয়া হয়েছে। তো আপনারা একটা একটা করে দেখুন। আমি ক্যামেরাটা নিচের দিকে করে দিচ্ছি। দেখি, হোয়াট ইজ দিস? রাবা খান কিপ্যাড। রাবা খান কিপ্যাড হট। দেখুন, রাবা খান কিপ্যাড। ও বুঝছি বুঝছি বুঝছি। এটা তো একটা, ও ওই যে হাত পা কেটে গেলে লাগায় একটা দামের। আর একটা দেখেন কলম রয়েছে, একটা পিন। এইটা হয়তোবা বই পড়ার সময় রাবাপুর যে বই, সে বইটা যে সাপোজ এক জায়গায় পড়লেন, এটাকে রেখে পরে করলেন। তো ও মাই গড, ও মাই গড, দুইটা বই দেখুন। রাবা খান বান্ধবী। এটা ইংলিশ, এটা মেইন কপি সম্ভবত অরিজিনাল। আর এটা রাবা ডাবিং। এটা নিশ্চয়ই আরবিতে ডাবিং হবে। নিশ্চয়ই কি এটাই, কারণ কি জন্য আমি তো এই একটা দিছি অরিজিনাল কপি, এই যে পিছনে এটা অরিজিনাল কপি, আর এটা বাংলা ডাবিংটা আমি অর্ডার দিছি। কোথা থেকে জানেন? অ্যামাজন থেকে। অ্যামাজন, এখান থেকে আমি এই দুইটাকে অর্ডার দিছি। তো দেখি আর ভিতরে আর কি কি আছে। এটা কি? হোয়াট ইজ দিস? টিস্যু। ও মাই গড, টিস্যু। ও টিস্যু কিভাবে লেখছে তারা দেখছেন? আমি তো ব্যাগটা লিখে যাইতেছি, কারণ এটা ঢুকাই রাখি, আমার হয়তো বা কাজে দিবে। এটা হয়তোবা ওই যে রাবাপুর যে বইটা বান্ধবী। তো এই বইটা পড়তে পড়তে যখন মনে করেন যে হাঁপিয়ে যাবেন, তখন হয়তোবা এই টিস্যু দিয়ে মুছার জন্য। আর এটা কি? ও মাই গড, এটা কি? আমি তো ছেলে, আমাকে কেন এটা দিল? এটা কিন্তু চিন্তার বিষয়। যদি আপনারা এটা নিতে চান, নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন, এটা সেন্ড করে দিব আমি। ওয়াও, রেনিটিন, দেখুন রেনিটিন, এক পাতা। ও মাই গড, এটা কি? ওমেপেরাজল, হয়তোবা জ্বরের জন্য। এটা কি? এটাকে আমি খুলবো, দেখবো কি। ও মাই গড, 4টা চকলেট, বক্স ফাঁকা। তো চকলেট 4টা রাখি আগে, ওষুধটাও রাখি, এটাও রাখি। যদি এটা চান আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি এটাকে খুলবো, দেখবো এটার ভিতরে কি আছে। ও মাই গড, ও মাই গড, কি? রাবা খান। শেষ পর্যন্ত সিডি। ও হয়তো বা ইসের জন্য বই বের হয়েছে, তো সব শব্দ তো আর বুঝবেন না। এটার ভিতরে হয়তো বা ডিটেলস রয়েছে। তো এটা আমরা চালাবো, এটা ভিডিওর শেষে আপনারা এটার ভিতরে কি আছে সেটা দেখবেন। তো এটা আমি ভিতরে রেখে দিই। না, আমার মনে হয় কলমটা দিছে, এখানে একটু ভুল আছে। রাবা খান, এখানে একটা কমা হবে। কিপ্যাড, এখানে একটা দাড়ি হবে। কিপ্যাড মানে আপনারা যেটা ভাবতেছেন সেটা কিন্তু না। এটা হইতেছে যে এই যে বই রয়েছে, এই বইয়ের কিছু কিছু শব্দ আছে যেগুলো আপনারা যদি না বুঝেন, তো এটার ভিতরে ওটার ব্যাখ্যা রয়েছে। যেমন ধরেন এই বইটা,
বান্ধবী। তো এখানে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, বা অর্ধেক বাংলায় আর অর্ধেক ইংলিশ। তো এটা হয়েছে এটার সলিউশন। এক কথায় আমরা ওই যে ইংলিশে যে সলিউশন ব্যবহার করি সেরকমেরই এটার উত্তর এই কিপ্যাডে রয়েছে, বান্ধবী, রাবা খান। এটা হয়তো বা সবাই পড়েছেন বা অনেকে এই সম্পর্কে জানেন, কিন্তু আপনারা এইটা জানেন না, বান্ধবী এটা আরবিতে। আমি আবার আরবি সম্পর্কে একটু একটু জানি, তো এই জন্য আমি এটা অর্ডার দিছি। এটা এখন আজ পর্যন্ত কেউ এটা এখন অর্ডার দিতে পারে নাই, আমি হয়তো ফার্স্ট। তো বান্ধবী এটা আরবিতে। তো আমি এটা খুলবো, এটা দেখবো যে এটার ভিতরে কি আছে। আর এটা লেখক পরিচিতি দেখেন, ছবি দেখাবো না, ছবি দেখিয়ে কাকে আমি অনেক উপরে তুলতে চাই না, র্যাঙ্কিং বাড়াইতে চাই না। মোয়াজ্জেম হোসাইন কুমিল্লা জেলা মুরাদনগর শ্রীকান্ত গ্রামের জন্মগ্রহণ করছে। তার ডিটেলস সে এই রাবাপুর, এই রাবা এই বইটা ডাবিং করছে বাংলায়। তো আমরা দেখবো কি আছে এটার ভিতরে। ও মাই গড, দেখুন ফুল আছে। ওয়াও, ও মাই গড। বইটি ব্যতিক্রম ধর্মী কেন? অধিকাংশ উদাহরণ বাস্তবতার সাথে মিলিয়ে রাখা হয়েছে, সব ডিটেলস রয়েছে। তো ও মাই গড, ও মাই গড। দেখুন, আপনারা যদি না বুঝেন, দেখুন এখানে কি রয়েছে, আমি পড়ে শোনাই, এখানে ক্যামেরায় দেখা যাইতেছে না। ইংলিশে প্রিপোজিশন, তারপর হচ্ছে নাউন, প্রনাউন, অ্যাডভার্ব, আবি এগুলা। আগে বান্ধবী এটা একটু পড়ি। কষ্ট। ও মাই গড, দেখুন কিছুটা ইংলিশ কিছুটা বাংলা। জোসেফ অ্যান্ড্রয়েজ, হেনরি ফিলিংস, তারপর এ ওয়ার টু আর্মস। সে এরকম হয়তো বই বাই করতে চাইতেছে। আমাকে জিজ্ঞেস করছেন বান্ধবী এভাবে কেন লেখা হয়েছে, অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা। তো লেটস মি এক্সপ্লেন টু ইউ। সেটা হইতেছে যে সে যদি ইংলিশে লিখতো ফ্রেন্ডস, তো আপনারা কি ভাবতেন? নিশ্চয়ই ছেলে বা মেয়ে সকলকেই বুঝায়, আপনারা সকলকেই ভাবতেন। আর যদি লিখতো জিএফ মানে গার্লফ্রেন্ড, তো আপনারা ভাবতেন যে খারাপ কিছু। আপনারা খারাপ দিকে যাইতেছেন, আমি তো খারাপ কিছু বলি নেই। তো সেজন্য সে বুদ্ধি করে সকল কমেন্টসের ঊর্ধ্বে সে লেখলো বান্ধবী। আর এটা এভাবেই লেখা হয়েছে সম্পূর্ণ বইটা, অর্ধেক ইংলিশ অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, এভাবেই লেখা হয়েছে। তো কিপ্যাডটা কোথায়? কিপ্যাড, এটা আসলে কিপ্যাড। আমার সবচেয়ে মজা লেগেছে রাবা খান কিপ্যাড। রাবা খান কিপ্যাড না, মানে আপনারা ভুল ভাবতেছেন কে ভাই, আমি তো বলছি রাবা খান কিপ্যাড, দুইটা আলাদা। রাবা খান একটা, কিপ্যাড আর একটা। রাবা খান কিপ্যাড। আবার আপনারা কেন ওইদিকে কেন নিবেন? আমি তো ওইদিকে বলি নাই, এটা সহজেই বললেই তো হয়। এটার ভিতরে কি আছে দেখি। ও মাই গড, দেখুন অড মিনিং যে সে যে লিখছে, এটা কিন্তু অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা। শব্দটা ইংলিশ বাংলা দেওয়া আছে, যেমন বান্ধবী এটার ফুলি। তো এই বইটা সবচেয়ে মিল কি জানেন? বর্ষা দুপুর প্রকাশনী থেকে এটার মূল্য 270 টাকা। তো আমি যেহেতু এটা দুইটা বই, তারপরে কিপ্যাড সবাই পান নাই, টিস্যু হিসু বলতে পারেন। এটা কিন্তু এসেছে দেখেন, এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগলো যে গুগল বিজনেস প্লাস। এই প্লাসটা কেন জানেন? তো রাবা খান এই বইটা বাইর করার পর থেকে গুগল এন্ড অ্যামাজন এই দুই ভাই একত্রে এখন বিজনেস শুরু করছে, যার কারণে এই যে বিজনেস প্লাস লিখে দিয়েছে। এটা আমার কাছে দেখেন, আমার চ্যানেলের নাম, তো এটা আমাকে পাঠানো হয়েছে, এই জন্য আমার নামটা করে দিচ্ছে না ভাই, ওই গুনা মানে গুগলের গু। আবার ওইদিকে ভাবতেছেন, আমি তো বলতেছি গুগলের গু, ওই গুনা। এই বইটা পড়তে পড়তে আমি যখন 216 পৃষ্ঠায় আসলাম, তখন দেখেন একটা আসলো, এই যে অ্যারাবিক এবং এই পাশে বাংলা। তো আমি অ্যারাবিকটা এবং বাংলাটার ডাবিংটা শুনাইতেছি। খালিদু কউ জিসমু, এরকম কিছু হয়তো বা। খালেদ সবল দেহের অধিকারী। 2 নম্বর, সে দুর্বল দেহের অধিকারী। শুরু দিতে ভালো লাগছে। ও মাই গড, এই বইটা শেষে দেখেন কি লেখে। শেষে একটা ভালো কথা লেখা আছে যে আজকে সত্যের পথ রুদ্ধ, মানুষ এক ভয়ানক গোমরাহির অন্ধকারে কালাতিপাত করেছে। চারদিক থেকেই লেখার পর লেখা, যুক্তির পর যুক্তি এবং ফতোয়ার পর ফতোয়া আসছে। তাই পথ উচ্যত হবার শঙ্কা ও আশঙ্কা খুব বেশি। অতএব একটি শক্ত রশির উপর ভরসা একটা
মজবুত চিন্তার উপর সুদৃঢ় থাকা আমাদের সকলের একান্ত প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ রাবা আপু ঠিক, আপনি যদি এই বই না বাই করতেন তাইলে হয়তো বা আমরা বান্ধবীদের সম্পর্কে কিছুই জানতে পারতাম না। এখানে মূলত 7টা গল্প রয়েছে, তো প্রত্যেকটা গল্প শিক্ষণীয়। আপনারা কিন্তু এই বইটা অবশ্যই পড়বেন। ও আর একটা ভালো কথা বলতে ভুলে গেছি, এই বইটা কিন্তু আমি এত সহজে পাইনি। যখনই আমি দেখলাম এই বইটা নিয়ে অনেক বাড়াবাড়ি চলতেছে, তো আমি বাংলা বাজার চলে গেলাম, বাংলা বাজার স্টকে বই নেই। তখন আমি কি করব, তখন সেই ঢাকা ভার্সিটির সামনে, ওখানে তো অনেক পুরাতন বই, ওখানে যাই খুঁজে টান্না টান্না করে লেগেছি, কিন্তু বই নেই। পরে কি করবো, বাসায় আসছি, একজনে বললো যে তুমি এক কাজ করো, এই বান্ধবী এই রকমের বই বাইর করার পর থেকে অ্যামাজন এবং গুগল দুইটা একসাথে বিজনেস শুরু করছে, তো ওদের কাছ থেকে তুমি এই বইটা নিতে পারো। পরে আমি কি করলাম, গুগলের কাছে ফোন দিলাম, অ্যামাজনের কাছে ফোন দিলাম, পরে ওরা ফোন ব্যাক করলো। আমার ফোন ব্যাক করার পরে গুগল ভাই এবং অ্যামাজন এই দুই ভাই মিল্লা আমাকে বই দুইটা পাঠাইছে। আমি দুইটার অর্ডার দিছি, কারণ আরবিকটা এখন পর্যন্ত কেউ রিলিজ মানে দেখাইতে পারে না আপনাদের। আমি এই ফার্স্ট এই যে বান্ধবি, এটা কিন্তু অস্থির লাগছে। ও যারা আরবি পড়তে পারেন, অ বা ইয়া ওবি, ঠিক আছে, বান্ধবি এটা ঠিক আছে, অস্থির। কিন্তু এটা তেমন একটা ভালো হয় নাই, বান্ধবি পেঁচাই না, তো ওইটাই বেশি ভালো লাগছে। তো আপনারা যারা এখনো বইটা যারা কিনেন নাই, গুগল বা অ্যামাজনের কাছে বলেন, আপনাদের কিন্তু অবশ্যই বইটা তারা দিয়ে যাবে। বইটা আমার টোটাল পড়ছে 870 টাকা। অবশ্যই এই বই দুইটা কিনবেন, এই বই দুটার ভিতরে অনেক শিক্ষণীয় ঘটনা আছে। আর ও সিডি, এই সিডিতে কি রয়েছে এখন আপনারা স্ক্রিনে দেখুন। বাংলা বলতে গেলে আমার একদম দাঁত ভেঙে। তোমার একটা হিডেন ট্যালেন্ট বলো। Hidden talent. Okay. আমার অনেক ক্লোজ পিপল এটা জানে। I don't think everyone knows. I'm a trained belly dancer. Now you know. বেলি ডান্স। দিল ডান্স মারে বুকের ভেতরে, কোনা যে বধু সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগে তাছে। হাতর গোলা গোলা গাইয়া কোনারে সাজাবো পুরো সাজিয়ে মিলিয়ে। বাংলা বলতে গেলে আমার একদম দাঁত ভেঙে। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই। বাংলা বলতে গেলে আমার একদম দাঁত ভেঙে। इसमें तेरा घाटा तेरा कुछ नहीं जाता, ज्यादा प्यार हो जाता तो मैं सह नहीं पाता। তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। তো আমি বেশি বাড়াইতে চাই না, ঘটনা পেশা করতে চাই না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ও ভালো কথা, এটা কি লিপস্টিক নাকি অন্য কিছু বুঝতে পারতেছি না, লিপস্টিক হয়তো। তো আমি তো পুরুষ মানুষ, এটা দিয়ে তো এটা আপনার যদি দরকার হয় তো আপনারা কি করবেন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এটা সেন্ড করে দিব, ধুপ করে চলে যাবে। তো গুগল, আরে ভাই গুগল না, গুগল অ্যামাজন A to Z। ও আর কে হট, রাবা খান কি আপনার খারাপ দিক নিতেছেন, রাবা খান হট। আপনারা বাংলায় কেন করবেন, সে তো পুরোটা বাংলায় করেন। রাবা খান হট।